হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, শীত কিন্তু জাঁকিয়ে বসেছে। আর শীত পড়তেই সর্দি, কাশি, বুকে শ্লেষ্মা বা কফ জমার সমস্যা বাড়তে শুরু করেছে ঘরে ঘরে। অনেকেই একে সাধারণ সমস্যা ভেবে উপেক্ষা করেন, কিন্তু এতে বিপদ আরও বাড়তে পারে। সময় মতো এই সমস্যার চিকিৎসা না করালে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে শ্বাসযন্ত্রে। তবে কড়া কড়া ঔষধ বা সিরাপ খাওয়ার আগে জেনে নেওয়া যাক এমন কিছু ঘরোয়া টোটকা যা সর্দি, কাশি, বুকে কফ বা শ্লেষ্মা জমার সমস্যার উপশমে বিশেষ কার্যকরী। নাম্বার 1, গলায় খুসখুসে ভাব দূর করতে ব্যবহার করা হয় আদা চা। 2 কাপ জলে কিছুটা আদা কুচি দিয়ে ফুটিয়ে নিয়ে এর সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলেই গলার খুসখুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আদা মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকাতে সাহায্য করে। নাম্বার 2, চায়ের পরিবর্তে উষ্ণ গরম জলেতে লেবুর রস মিশিয়ে পান করুন। প্রতিদিন এই মিশ্রণ পানের অভ্যেস করুন। এছাড়াও গ্রিন টি পানের অভ্যাস করতে পারেন, উপকৃত হবেন। নাম্বার 3, কলা একটি নন অ্যাসিডিক খাবার যা গলা খুসখুসে ভাব কমাতে খুবই কার্যকরী। এছাড়াও কলা একটি লো গ্লাইসেমিক খাবার যা ঠান্ডা লাগা বা সর্দি ভাব দ্রুত কমাতে সাহায্য করে। নাম্বার 4, প্রতিদিন 1 চা চামচ করে মধু খাওয়ার অভ্যেস করুন। মধু হচ্ছে উচ্চ ঔষধি গুণসম্পন্ন একটি ভেষজ তরল। নিয়মিত মধু খাওয়ার অভ্যাস আপনার শ্বাসনালীর নানা সমস্যা দূরে রাখবে এবং সেই সঙ্গে সর্দি কাশির সমস্যাও। নাম্বার 5, গাজরকে বলা হয় সুপারফুড। গাজরের ভিটামিন ও মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কারণেই চট করে সর্দি কাশির মতো রোগগুলো শরীরকে কাবু করতে পারে না। তবে ঠান্ডা লাগলে কাঁচা গাজর না খেয়ে সেদ্ধ করে খাওয়াই উচিত। নাম্বার 6, সর্দি কাশির সমস্যার কারণে যদি আপনার নাক বন্ধ থাকে তাহলে আপনি এই কাজটি করতে পারেন। সামান্য উষ্ণ গরম নুন জল নাক দিয়ে টানার অভ্যেস করুন। নাকের এক পাশ দিয়ে টেনে অন্য পাশ দিয়ে বের করার চেষ্টা করুন। এতে জমে থাকা মিউকাস সহজেই বের হয়ে যাবে এবং সর্দি কাশির সমস্যাও দ্রুত কমে যাবে। নাম্বার 7, সর্দি কাশির সমস্যা হলে প্রচুর জল পান করুন। প্রচুর পরিমাণে জল খেলে শ্লেষ্মা পাতলা হয়ে আসে। শ্লেষ্মা পাতলা হয়ে গেলে সেটা ধীরে ধীরে বের হয়ে যায় নিজে থেকেই। তাই সর্দি কাশির সমস্যায় সারাদিনেই প্রচুর জল পান করতে থাকুন। নাম্বার 8, 1 চামচ পাতিলেবুর রসের সঙ্গে সমপরিমাণ মধুর মিশ্রণ দিয়ে 2 বার করে খেয়ে দেখুন। এই মিশ্রণ গলার ভেতরে সংক্রমণ দ্রুত কমাতে সাহায্য করে। নাম্বার 9, সর্দি কাশির সমস্যায় গরম জলের ভাপ বা সেঁক নেওয়া অত্যন্ত কার্যকর পদ্ধতি। গরম জলের ভাপ নিলে সহজেই নাক দিয়ে শ্লেষ্মা বের হয়ে আসবে। তাই গরম জলেতে নুন মিশিয়ে নিয়ে দিনে 2 বার করে ভাপ নিন। বন্ধুরা, এই ছিল 9টি উপায়। যেই উপায়গুলো আপনারা যদি ফলো করেন সেক্ষেত্রে এই শীতেও আপনারা কফ, সর্দি, কাশির হাত থেকে মুক্ত থাকতে পারবেন। বন্ধুরা, এই কফ, সর্দি, কাশি সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। পাশের নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।